আমি রীতা। এই নামটা ছাড়া আমার জীবনে আর কিছুতেই আলো নেই। বাইরে থেকে দেখলে হয়তো মনে হবে আমি খুব শান্ত হাসিখুশি একজন মেয়ে, কিন্তু এই হাসির আড়ালে যে কতগুলো নীরব কান্না লুকিয়ে আছে তা শুধু এই মন আর বালিশের কভারটাই জানে। সবাই বলে একটা মেয়ের জীবন নাকি খুব সহজ, খুব সুন্দর। আমার কাছে সহজ ছিল না। আমার জীবনের গল্পটা শুরু হয়েছিল খুব স্বাভাবিকভাবে, কিন্তু তারপর সব যেন এলোমেলো হয়ে গেল। শৈশবের প্রথম কষ্ট। আমার যখন ৮ বছর বয়স, বাবা হঠাৎ আমাদের ছেড়ে চলে গেলেন। না, মারা যাননি, অন্য একটা জীবন বেছে নিলেন। মায়ের চোখে সেদিন যে অসহায়তা আর ভয় দেখেছিলাম, সেটা এখনও আমাকে তাড়া করে বেড়ায়। মা চাকরি করতেন, কিন্তু সেই সামান্য রোজগারে ৩ জনের সংসার চালানো কি সহজ ছিল? আমার ছোট ভাইটা প্রায়ই বায়না ধরত, মা, ওই খেলনাটা কিনে দাও না। মা শুধু দীর্ঘশ্বাস ফেলতেন। আমি তখন থেকেই শিখেছিলাম ইচ্ছেগুলো গলা টিপে মেরে ফেলতে হয়, কারণ আমার সাধ্য নেই। বিয়ে এবং নতুন রূপে বঞ্চনা। অনেক কষ্টে পড়াশোনা শেষ করলাম। ভাবলাম এবার বুঝি সব দুঃখ শেষ হবে। ভালোবেসে বিয়ে করেছিলাম রাহুলকে। প্রথম সব ঠিক ছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই চেনা চেহারাটা বদলে গেল। আমার সব স্বপ্ন, সব আশা যেন তার কাছে মূল্যহীন হয়ে গেল। কথায় কথায় অবহেলা, সামান্য ভুলে তিরস্কার, আর প্রতিনিয়ত প্রমাণ করার চেষ্টা আমি যথেষ্ট ভালো নই। মাঝে মাঝে মনে হতো আমি যেন এই বাড়ির অতিরিক্ত একজন মানুষ, যার কোনো প্রয়োজন নেই। সে বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিত, কিন্তু ঘরে ফিরে আমার সাথে দুটো ভালো কথা বলার সময় তার হতো না। দিনের পর দিন আমি অপেক্ষা করতাম, হয়তো আজ সে আমার খোঁজ নেবে, হয়তো আজ সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই হয়তো আর আসেনি। একাকিত্ব এবং ঘুরে দাঁড়ানোর চেষ্টা। এই নীরব যন্ত্রণা সইতে সইতে একসময় আমি ক্লান্ত হয়ে গেলাম। বুঝলাম অন্যের থেকে ভালোবাসা পাওয়ার আশায় বসে থাকলে শুধু কষ্টই বাড়ে। আমার জীবনের নিয়ন্ত্রণ আমাকেই নিতে হবে। একদিন রাতে খুব কাঁদলাম। শেষবারের মতো সব দুঃখ ভাসিয়ে দিলাম চোখের জলে। পরের দিন সকালে উঠে প্রথম সিদ্ধান্ত নিলাম আমি নিজের মূল্য তৈরি করব। এখনও হয়তো আমার সব কষ্ট দূর হয়নি, কিন্তু এখন আর আমি অসহায় নই। আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজের কাজ করি। এই পথে হাঁটা কঠিন, কিন্তু আমি জানি ভেঙে পড়াটা আমার নিয়তি হতে পারে না। আমি একদিন নিশ্চয়ই খুব হাসব, যেখানে আমার এই সব কষ্ট শুধু একটা খারাপ স্মৃতি হয়ে থাকবে। আর সেই হাসিটা হবে শুধু আমার জন্য, আমার নিজের তৈরি করা সুখের জন্য।